নমস্কার, আমি নেহা। আজ আমি দেখুন আপনাকে দেখাচ্ছি ডিমের একটা নতুন রেসিপি। এই ডিমের রেসিপিটার নাম হলো ডিম অমলেটের ঝোল। ডিম অমলেট করে ঝোল, ডিমের অমলেটের ঝোল। দেখুন তার জন্য আমি কী কী নিয়েছি। 4টা ডিম নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে রেখেছি এখানে, এটাতে আমি ডিমগুলো গুলবো। একটা আলু কেটে রেখেছি। মশলার জন্য আমি আধা টুকরা পেঁয়াজ রেখেছি, 4টা কাঁচা লঙ্কা রেখেছি, একটা টমেটো রেখেছি। আর এই পেঁয়াজটা, কুচনো পেঁয়াজটাকে ভাজবো। এবার আমি মশলাটা রেডি করে নিই। দেখুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আধাটা টমেটো, আর সাথে একটু জিরার গুঁড়া দেব। মশলাটা বানাচ্ছি আমি। 1 বড় চামচ জিরার গুঁড়া দিলাম, আমি 2বার দিলাম, আধা চামচ করে। একটু হলুদ দিচ্ছি। এবার আমি মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটাকে পেস্ট করে নিয়েছি দেখুন। এবার আমি পেঁয়াজে ডিমগুলোকে ভেঙে বেটারটা বানিয়ে নিব, ডিমের বেটারটা। পেঁয়াজে একটু হলুদ দিব, একটু 4টা ডিমের হিসাবে একটু নুনটা দেব, আর ডিমগুলো ভেঙে ফেটে নিব। এবার দেখুন ডিমটা ফেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়েছি, কড়াইতে তেলটা দেব। ডিমটা অমলেট করব, অমলেট হিসাবে তেলটা দেব। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে, অমলেটটা বানিয়ে নেব। আমি 2বারে অমলেটটা বানাবো, তাই আধা আধা দেব। এবার আমি এটাকে উল্টে দিয়ে ভাজ করে নেব। এবার এটাকে তুলে নিয়ে আরেকটা ভেজে নিব, আরেকটা অমলেট বানিয়ে নেব সেম এভাবেই। এবার দেখুন ডিম দুটো আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। যদি দেখেন বাড়িতে অতিথি আসছে, বাড়িতে ডিম কম আছে, তো আপনি এইভাবে ডিমটাকে বানিয়ে নেবেন। অনেকগুলো হয়ে যায়, প্লাস আপনি দিতেও সুবিধা হয়। যেহেতু 2টো ডিম থাকে, যদি 4টে ডিম থাকে যদি, তখন দিতে অসুবিধা হয়। বাড়ির 4টে লোক থাকে, আরও 4টে লোক যদি আসে, তখন এভাবে বানিয়ে নেবেন। ছোট ছোট টুকরো করে নেবেন, এভাবে বানাবেন, খুব সুন্দরভাবে দেওয়া যায়। কেটে নিয়েছি আমি টুকরো টুকরো করে। কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, কড়াইতে তেল দেবো। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নে কিছু দিব না, কারণ এটা ফোড়নে কিছু না দিলেও হবে। এবার আমি আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিব। একটু হলুদ দিব আলুটা ভাজার সময়, মশলাতে হলুদ আছে, আর হলুদ না দিলেও চলবে। এবার দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুনটা দেব। ঝোল হবে, তাই ঝোলের পরিমাণ অনুযায়ী নুনটা দিব। ডিমতে নুন দিয়েছি, এখন ঝোলের পরিমাণ আর আলুর হিসাবে নুনটা দিয়েছি। মশলাটা ভাজা ভাজা হবে, আলুটাকে আর একটু সিদ্ধ করতে হবে, তাই আমি ঢাকা দিয়ে দিব।
একটুক্ষণ ঢাকাতে রাখবো, 5-10 মিনিট আমি ঢাকাতে রাখবো। এবার ঢাকাটা খুলি, 5-7 মিনিট হয়ে গেছে। দেখুন মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, প্লাস আলুটাও মনে হয় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। দেখুন মশলাটাও সুন্দর, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন তেল ছাড়ছে মশলার থেকে, মানে মশলা ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তবে এবার রসাটা দেব, জলটা দেব। আপনি যে পরিমাণে ঝোলটা রাখবেন সেই পরিমাণে জলটা দেবেন। আমি একটু বেশি পরিমাণে দেব, আমি ঝোল বানাবো তাই একটু বেশি পরিমাণে দেব। দেখুন পাতলা ঝোল বানাবো আমি। মগ দিয়ে আধা মগের থেকে বেশি জল দিলাম। এবার উতাল আসবে, উতাল আসলে আমি কেটে রাখা ডিমগুলো মিশিয়ে ফোটাবো। এবার দেখুন ঝোলটা উতাল এসে গেছে। এবার ডিমগুলোকে মিশিয়ে দিব। দেখুন এবার একটু সময় ফোটাবো, জাল দেব একটু একটু রসাটা যেন ডিমের ঝোঁকে, সেই হিসাবে আরও 5-7 মিনিট রসাটাকে জাল দেব। এবার দেখুন ডিমটা পুরো হয়ে গেছে, ঝোলটা অনেক টেনে নিচ্ছে ডিমগুলো ফুলে উঠছে, নরম হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিব আর সার্ভ করে নিব। দেখুন রান্না পুরো কমপ্লিট, নামিয়ে নিয়েছি। একবার বাড়িতে আপনিও ট্রাই করে দেখবেন, যারা ডিম প্রিয়, যারা ডিম ভালোবাসেন, একবার এইভাবে খেয়ে দেখবেন। খুবই স্বাদের রান্না একটা। তবে আজকের জন্য আমি এখানে বিদায় নিলাম। নমস্কার।